নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে রেখেছি খিচুড়ি, সবজি দিয়ে খিচুড়ি উইথ হচ্ছে আছে, ভাজাটা যা আছে। এটা হচ্ছে রিকোয়েস্ট ভিডিও। না ও বলেছিল, যে বন্ধুটা বলেছিল সে বলেছিল বেগুন ভাজা আর খিচুড়ি খেতে গরম তার গরম। সাথে আমি শুধু চাটনিটা আর বাঁধাকপির ঘন্ট। আমাদের রোজ রোজই বাঁধাকপি থাকে, তোমরা ভালো করে জানো। শীতের টাইম, ওই জন্য বাঁধাকপিটা কমন করে দিয়েছো, খরচা কম। আর একজন কি কমেন্ট করেছে একটু ভালোভাবে বলো, বুঝতে পারলাম না, তাও একবার রিপ্লাই দিয়েছিলাম, মানে ওতে বলেছিলাম। তো যাই হোক, চলো এটা আমরা চ্যালেঞ্জ করবো। আর চ্যালেঞ্জের শেষে থাকবে পানিশমেন্টটা কে করবে সেটা তোমরা চ্যালেঞ্জের শেষেই দেখতে পাবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর একটা বন্ধুর নাম আছে, সেই বন্ধুর নামটা পানিশমেন্টের আগে বলবো, ঠিক আছে? আর ও বাছাবাছি শুরু করে দিয়েছে, সেই আগের ফর্মে ফিরে এসেছে। তো আমরা জানো এরম গপা গপ খায়। এখন জেতার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু আমি জিততে দিই না। ঝগড়া করে হলেও হোক, তুমি চোট্টা করে জিতো। চট্টা করে আমি জিতি না। সবাই কমেন্ট করে বলে দিদি জিতেছে, ঠিক আছে? আমার মুখে ভাত অল্প ছিল, তোমার মুখে ভাত বেশি থাকে। তো যাই হোক, চলো স্টার্ট করছি। আর শুরু করার আগে বলে দিই, যারা আমার আবার স্টার্ট আর শুরু দুটোই থাকে কমন। তো যাই হোক, আমাদের ভিডিওতে যারা নতুন আছে তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে, অল নোটিফিকেশন করে রাখবে, তাহলে আগামী দিনগুলো আমাদের নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাবে। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখো, একটা প্লেট দেখা যাচ্ছে আর একটা প্লেট দেখা যাচ্ছে না, মানে আমার প্লেটটা দেখা যাচ্ছে না, যেটা হচ্ছে লঙ্কা থাকে সবসময়, ঠিক আছে? চলো শুরু করছি। আর এখানেও প্রচুর লঙ্কা আছে। আর দেবো? আরও আছে, দুটো দিয়ে দেবো, দরকার নাই, সাইডে রাখি। 1 2 3 স্টার্ট। কি গরম গরম, পুড়ে গেল। ওদের ঝোল রয়েছে কত? ঝোল রয়েছে বললে হবে না, সব শেষ। ঝোল রয়েছে, খেলা ঝোল। হেরে গেলে চোট্টার মুখ শুরু। চাটনির ঝোল হেভি লাগে। হেরে গেলে চোট্টার মুখ শুরু, না? বিশাল ব্যাপার। তুমি আজকে দারুণ লাগছে দেখতে, পুরো পাকা পাকা। কেমন লাগলো বলো? আমি খাইনি, শুধু গিলেছে, তাই না? কেমন লাগলো বলো? বাড়িতে লেগে লাগবে তো, পানিশমেন্ট দেবো তোমাকে, সেই খুশিতে খেলে তো লাগবে এগুলো। চাটনিটারও স্বাদ পেলাম না। কেমন লাগলো বলো তুমি এবার? আমাকে ভালো হয়েছিল, মানে যেটা খেলাম মনে হলো যে না ভালো খেলাম, কিন্তু শান্তিভর খাই যেটা, সেটা হলো না। তো যাই হোক, অনেক টেস্টি হয়েছিল, অনেক ভালো হয়েছিল। আমাকে দেখেই হলো, যেই শুরু করেছে কাপা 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 খাওয়া, অমনি একদম এই বাবা খেলিল তো কি করবে এবার বুঝতে না পারে ও শুরু করলো এদিক থেকে খাপচা মারছে, আর লাস্ট হলো পারলো না যখন, তখন পুরো থালায় উল্টে দিল। এত হিংসা করেন আমাকে, এত হিংসা করে। তাও ভাগ্য ভালো আজকে বলে দেয়নি, না না না, তাও আজকে ভাগ্য ভালো বলে দেয়নি যে কি বলছো ওটা, ও তোমার পাতে আছে, এই আছে, ও আছে, চোট্টা করে জিততে চাইছিল, আবার আজকে শুরু করেছিল কখন। আর ওই যে করতে পারিনি, ভাগ্য ভালো, না হলে তো সে থাকলো ভালো, না থাকলো পানিশমেন্ট আমাকেও নিতে হতো।
আমি তো এখন ইদানিং হাঁটছি, তুমি তো ভালো করে জানো, একটু চেষ্টাও তো করবা, বউটা একটু জিতু। আরে আশ্চর্য ব্যাপার, এখানটাতে বসেছি তোমার চ্যালেঞ্জ করতে, ধরি না তোমাকে এখন সেই বাড়াতে দিব। আমি আগে খেয়ে নেবো, তারপর বাকিটা দেখছি, খাও তুমি আরামসে। তো চলো, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েই গেছে, ওর জন্য পানিশমেন্টটা নিয়ে আনি, আর এগুলো সব পরিষ্কার করে তারপরে আসি, মুখ হাত পা ধুয়ে আসি। তো বন্ধুরা চলে এসেছি ওর পানিশমেন্ট নিয়ে, আর ও খুঁজছে একটা বন্ধুর নাম, যে কমেন্ট করেছিল যে তার নাম বলতে হবে, তো সেই নামটা ও খুঁজছে। মুরাফা আক্তার। মুরাফা আক্তার বাংলাদেশ থেকে নাকি? মুরাফা না, মারুফা আক্তার। মারুফা, তাই বলো তুমি, মোর তো তাই, মারুফা আক্তার। আচ্ছা, তো বলতেই পারো বন্ধুদেরকে যে তুমি ইংলিশ পড়তে পারো না, বাংলায় লিখে দেবে নাম। মারুফা আক্তার। আচ্ছা যাই হোক, মারুফা আক্তার তোমার নামটা বলতে বলেছিল, তো বলে দিল, আমিও বলে দিলাম। তো আস্তে আস্তে আরো রিকোয়েস্ট ভিডিও আসবে, আস্তে আস্তে শুরু করেছি রিকোয়েস্ট ভিডিও, তো রাখার চেষ্টা করছি। তো ওর পানিশমেন্ট এনেছি, ওর পানিশমেন্ট, আর ও চিল্লামিল্লি করবে এখনই দেখলে। এই খামু খাতে একদম এই দিয়া মাত্র একদম সেই ইয়ে করছে, এখনো তো দেখায়নি কোনটা দেবো। দেখে লেছো তো 5 টাকা, অডিয়েন্স দেখেনি না? আচ্ছা তুমি দেখে লিছো না? ছিম আছে, বুড়া ছিম খাবো না আমি। তুমি কি করে দেখলা, ট্রাই করলা না? বুড়া না কচি কি করে দেখলা? দেখে তো বুঝছ না, কচি না মানে বুড়োও না, জালি বসে কচি না বুড়োও না, এটা দাড়ি। দাঁড়াও, তাহলে চুল আছে নাকি? চুল ছিল, হ্যাঁ, আর একটা আছে ওর সাথে, এই দেখো টমেটো। ওটা কি তোমার জন্য? একটা আমার, একটা তোমার। এটা আমি এমনি খাবো স্বাদের জন্য, আর ও খাবে ওটা, টোটালটা খাবা। ধরো, আমি পুরো ইয়েটা খেতে পারবো না, সিমটা। টমেটো খেতে হবে না, তোমার ছিম খাও গোটাটা। না না, হাট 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 হাট, হবে না কিন্তু, হ্যাঁ দুটো খেতে হবে। স্যান্ডউইচ এটাও দেবো নাকি? যে কোনো একটা নাও, দুটো যাবে। খাবো না, ভালো লাগে না। ওটা ভালো লাগে, ওটা আগে খেয়ে নাও। তো হেভি লাগছে আমার পানিশমেন্ট দিতে ওকে, ও মন পুষিয়ে যাচ্ছে। তাও তো ভাগ্য, এই দেখি হাত দেখি, হাত দেখি, ঠিক আছে। খালি গ্লাস রেখেছি, এটা খালি গ্লাস রেখেছি, হ্যাঁ, যদি বমি করে দাও এটা করে দিবা। যেছেই না একবারে। কোথায় যাবে? পানিশমেন্ট দিতে আওয়াজ কি? চলতে জল বেরিয়েছে। ঝাল না, লবণ না, কিছু না, প্যান্সা, তাও চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। বিয়ার কি পেয়েছো? চুপচাপ ভদ্রভাবে খেলবা। এমন করে তাকাচ্ছে দেখো, মনে হচ্ছে আমি ভয়ে কাঁদছি। এই দিক দিয়ে কিছু হয়েছে, এই দিক দিয়ে জল, জল না, লাল না জল। লোভ সামলাতে পারিনি, দিক দিয়ে লাল টপকি পড়েছে টপাক টপাক করে। টমেটো দেখে খেতে গেছি না, দেখতে দে বলে, না না দেখতে দে পেলে যে টমেটো দেখে খাপাত খাপাত করছে, মানে নিয়ে খেলবো। যাই হোক, পানিশমেন্ট একবারে বাজে লাগলো। না আমার খুব ভালো লাগছে, আমার জিনিস, আমার খুব ভালো লাগছে, কাঁচা কাঁচা জিনিস আমি খেতে পারি না। টমেটোটা খাই, বাঁধাকপি এগুলো চলে একটু, এই সিম চলতে চাই না বাবা, সিম বেগুন এগুলো একবার নিতে পারি না। আশ্চর্য, হাত আছে না পা আছে যে চলবে না, আমার চলে না। তোমার চলুক আর না চলুক আমার দেখলাম না, আমি তোমাকে পানিশমেন্ট দিয়েছি, তুমি পানিশমেন্ট নিবা। যাই হোক, পানিশমেন্ট নিয়েছি, পেট ভরে জল খেয়েছি, ভিডিও এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আসবো। চলো তাহলে, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে, আর যারা করে রেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকেকার মতো টাটা বন্ধুরা, চলো টাটা, চলো। আমি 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 করবো।